সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 5ই অক্টোবর 2022 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে তানভীর ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরনখোলা হাটের পাশে। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এখানে আসার পর দেখলাম বেশ কিছু ষাঁড় গরু ওনারা সংগ্রহ করছে। তো আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই দেখাবো। তো দেখাবো ওনারা কী কী জাতের কেমন বয়সের গরুগুলো রাখছে, আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে, সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। সোহান ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ব্যবসা বাণিজ্য মাশাআল্লাহ আপনাদের দয়ায় আল্লাহর রহমতে বেশ ভালোই যাচ্ছে ভাইয়া। আবারও বেশ কিছু নতুন গরু নিয়ে আসছেন? জি রিসেন্টলি আপনি বেশ কিছু সুন্দর সুন্দর গরু কালেকশন হয়েছে, চেষ্টা করতেছি দর্শক বৃন্দদের কিছু ভালো গরু দেখানোর। কতগুলো গরু আজকের প্রোগ্রামে দেখাবেন? আজকের গরু দেখাবো মোট হচ্ছে 12টা, এবং আপনার একটা মহিষ আছে, সেই মহিষটা সহকারে দেখাবো ইনশাআল্লাহ। তো কোনো দর্শক চাইলে সরাসরি এসে গরুগুলো দেখে নিতে পারে। আর আতিক ভাই, সবাই তো আসলে ইদানিং দেখতেছি আপনার প্রোগ্রামগুলোতে আসলে বিভিন্ন রকম মন্তব্য, বিভিন্ন ধরনের আপনার হচ্ছে কথা কমেন্ট চলতেছে। তো আমার আসলে সাধারণত আমি ক্যামেরার সামনে কথা বলতে সেভাবে অভ্যস্ত না, তারপরে একটু মনে করেন দর্শকবৃন্দদের সবার উদ্দেশ্যে আপনার কিছু কথা আজকে একটু বলি। সেটা হলো যে আমরা অনলাইনটাকে সবাই পজিটিভভাবে মনে করেন যে নেওয়ার চেষ্টা করব। অনেকেই দেখা যাচ্ছে যে এখন ইদানিং কাদা ছোড়াছুড়ি আপনি করতেছে অনলাইনে এসে, সেটা বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য, বিভিন্ন কথাবার্তা। তো আমার মানে সবাই চায় যে তার নিজের জায়গা থেকে কিন্তু সে বড় হইতে, কেউ কিন্তু ছোট হইতে চায় না। কিন্তু চেষ্টা করতে হবে যে আমি যতটুকু জানি ততটুকু পর্যন্ত উপস্থাপন করা। আমরা যারা অনলাইনে মানে গরু দেখাতে আসি, আমরা কেউ কিন্তু আপনি বিশেষজ্ঞ কিংবা বড় কিছু হয়ে আসি নাই। আমাদের কাজ ভালো কিছু কালেকশন করে নিয়ে আসি, সেই দর্শকবৃন্দদের দেখানো। এবং এখানে বক্তৃতা, এখানে মনে করেন উপস্থাপন করে না করে আমরা প্রেস ব্রিফিং কিংবা সাংবাদিক সম্মেলন করে কোনো কিছু করা ভালো। কারণ এখানে সবাই চাই যে তাদের কালেকশনগুলো অ্যাড বিজ্ঞাপনের মাধ্যমে অনলাইনে গরু বিক্রি করে তাদের 2 টাকা ইনকাম করার চিন্তাভাবনা। এই জায়গায় এমন কোনো মঞ্চ হয় নাই যে ধরেন এখানে সমালোচনা, কারোর বিদ্রুপ করা, কারোর মনে করেন যে কোনো কথাবার্তা বলা। আমরা সবাই চেষ্টা করব যে অনলাইন মার্কেটটা যেভাবে আছে সেভাবে মনে করেন যে এটাকে কতটুকু সুস্থতার মাধ্যমে উপস্থাপন করে এই অনলাইনটাকে টিকে রাখা। কারণ এখানে কিন্তু শুধু একতরফা মানুষ উপকৃত হচ্ছে তা না, এখানকার মাধ্যমে কিন্তু অনেকেই বেকারত্বের হাত থেকে আমরা কিন্তু এখান থেকে অনেক কিছু উপকৃত হচ্ছে। আমাদের মতন ইয়াং জেনারেশন আপনার অনেকেই কিন্তু এই মাধ্যমে কিন্তু আগায় উঠছে। তার আলহামদুলিল্লাহ সবাই সবার প্রচেষ্টা ঠিক রেখে আমরা আমাদের ব্যবসার দিকে মূল ফোকাসটা রাখবো ইনশাল্লাহ, তাহলেই দেশ এবং আমাদের ব্যবসাকে আরও সামনের দিকে আগানো সম্ভব। তো সোহান ভাই যে গরু কালেকশন করছেন, চলেন সেগুলো দেখি। জি ইনশাল্লাহ। সোহান ভাই, ভিডিওর শুরুতেই কালো রঙের যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এই গরুটার সম্পর্কে একটু বলবেন। ভাই প্রতিবেদনের শুরুতেই মাশাআল্লাহ একটা সুন্দর বিগ সাইজের একটা গরু আনা হয়েছে। এটা হচ্ছে শাহিয়াল জাতের একটা গরু। গরুটা যেমন আপনার মাজার দিকে উষার আছে, তেমন আপনার চুটের দিকেও একটা ভালো একটা শেপ আছে, এবং গলা কম্বল তো মাশাআল্লাহ দেখার মতন। তো এই গরুটার বয়স কেমন আছে? এটা দাঁতে 2টা হয়েছে ভাইয়া। দাঁতে 2টা হয়েছে, এখন শরীরে মাংস আসে শুরু হয়ে গেছে। তো আজকের প্রোগ্রামের প্রথম গরু, দাম রাখছেন কেমন এটার? এই গরুটার দাম নির্ধারণ করছি ভাই 1,45,000 টাকা। দাম নির্ধারণ করছেন 1,45,000 টাকা। আর যখন অ্যাভারেজে সবগুলো করে একসঙ্গে দিবে তখন অ্যাভারেজেও দাম বলবেন আপনি? হ্যাঁ, 12টা গরু যদি কোনো দর্শকবৃন্দ নেয় তাহলে 12টা গরু দিয়ে একটা লট করে আমরা একটা দাম নির্ধারণ করবো ইনশাল্লাহ। তো এটা প্রথম ছিল, সাইড করে দেন, পরেরটা দেখাই। এই পাশে সিরিয়ালের 2য় নম্বরে আরও একটা কালো রঙের গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এই গরুটার সম্পর্কে একটু বলবেন। জি আতিক ভাই, এটাও মাশাআল্লাহ এটা দেখার মতন একটা বিগ সাইজের একটা শাহিওয়াল গরু। গরুটা টোটালটাই ব্ল্যাক, এবং আলহামদুলিল্লাহ কানটাও পারফেক্টলি মনে করেন সাইজের একটা আছে, এবং চুট থেকে শুরু করে লাভি কম্বল পর্যন্ত আপনি যেদিকেই আপনাকে দেখতে বলেন না কেন প্রত্যেকটা জায়গাতেই লক্ষণের দিকগুলো আছে, প্রত্যেকটা জায়গাতেই জি পার্সেন্টেজের দিক দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ। দাঁত হয়েছে গরুটা? জি না, এটা দাঁতে এখনো আসে নাই। এটা সিঙ্গেল দাম? সিঙ্গেল নিলে পরে দাম পড়বে ভাই এটারও 1,45,000 টাকা। দরদামের সুযোগ আছে? এই দামের চাওয়ার পরেও যদি দরদামের সুযোগ, তারপরেও দর্শকবৃন্দরা তাদের বিবেক বিবেচনা করে দাম বলবে ইনশাল্লাহ। এটা সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই। 3 নাম্বারেও কালো রঙের যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এই গরুটা কোন জাতের গরু? ভাই এটাও এটা খুবই ভালো গ্রেডের একটা শাহিওয়াল জাতের গরু। শাহিওয়াল জাতের, ব্ল্যাক শাহিওয়াল। জি। বয়স কেমন আছে এটার? বয়স এখনো দাঁতে আসে নাই, 16-17 মাস আপনি বয়স হবে। 23 প্রজেক্টের গরু এগুলো? জি। কেউ চাইলেই গরুগুলো নিয়ে কাজ করতে পারে। আজকের প্রোগ্রামের 3 নাম্বার গরু। জি। প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ? আলহামদুলিল্লাহ, সবসময় চেষ্টা করি ভালো গ্রেডের, ভালো শেপের এবং জাতমান এবং সুস্থ গরু প্রতিবেদনে দেখানোর। তো এই 3 নাম্বার গরুটার দাম রাখছেন কেমন? 3 নাম্বার গরুটার দাম রাখছি ভাই 1,28,000 টাকা। 1,28,000 টাকা। জি। এটা সাইড করে দেন, 4 নাম্বারটা দেখেন। জি। 4 নাম্বারেও যে গরুটা আপনি নিয়ে আসছেন, এটাও তো কালো রঙের? জি ভাই, আপনি একসাথে 5টা কালো গরু মনে করেন একটা
নিয়ে আসা হয়েছে। প্রথম শাড়ির যে গরু দেখাবো, প্রথম 5টা ব্ল্যাক কালারের গরু থাকবে। তো এই গরুটার বয়স কেমন আছে? এটারও আপনি এখনো দাঁতে আসে নাই, অল্প দিনের মধ্যে দাঁত ভাঙবে। অল্প দিনের মধ্যে দাঁত ভাঙবে। আজকের প্রোগ্রামের সিরিয়ালের 4 নাম্বার গরু। জি। দাম রাখছেন কেমন এটার? 4 নম্বর গরুটার দাম রাখছে 1,28,000 টাকা। সিঙ্গেলে নিলে 1,28,000, আর যখন প্যাকেজ নিবে তখন 12টা গরুর প্যাকেজেও দাম বলবেন। জি ইনশাল্লাহ। এটা সাইড করে দেন, 5 নাম্বারটা দেখাই। জি। সিরিয়ালের 5 নাম্বার যে গরুটা আপনাদের সামনে নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? সিরিয়ালে 5 নাম্বারটাও ভাইয়ার একটা শাহিওয়াল জাতের গরু। এটা শাহিওয়াল জাতের গরু। জি, এবং গরুটা কিন্তু খুবই একটা কালোর মধ্যে আবার কফি কালারের মিশ্রণ আছে। খুবই একটা অ্যাটিটিউড এবং সুন্দর একটা গরু। এটা বয়স কেমন আছে এটা? এটা এখন দাঁতে আসে নাই, 17 থেকে 18 মাসের মতন বয়স হবে। 17 থেকে 18 মাসের মতো বয়স হবে। আজকের প্রোগ্রামের সিরিয়ালে এটা 5 নাম্বার গরু। জি। এটার দাম রাখছেন কেমন? এই গরুটার দাম রাখছি ভাই 1,30,000 টাকা। সিঙ্গেলে নিলে 1,30,000 টাকা। জি। দর্শক দরদাম করে নিতে পারবে। জি ইনশাল্লাহ। এটা সাইড করে দেন, 6 নাম্বারটা দেখাই। জি। সোহান ভাই, 6 নম্বরে যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, আনকমন সাপের একটা গরু, এই গরুটার সম্পর্কে একটু বলবেন। ভাই এটা পাকিস্তানি একটা শাহিওয়াল। পাকিস্তানি শাহিওয়াল। জি, জাতের নাম হচ্ছে রাথি। রাথি শাহিওয়াল বলা হয়। আর এই গরুগুলোর বৈশিষ্ট্যটাই হলো সাদার মধ্যে লালের একটা বল ছাপ থাকে এবং কালারটা খুবই অ্যাটিটিউড এবং আকর্ষণীয় একটা কালার। বয়স কেমন আছে এটার? এটার দাঁতে আসে নাই, আশা করা যায় মাস 6 মধ্যে আপনি দাঁতে আসবে। আজকের প্রোগ্রামের সিরিয়ালের 6 নাম্বার গরু, সিঙ্গেল দাম রাখছেন কেমন? সিঙ্গেলি আপনার এই গরুটার দাম আসবে ভাই 1,35,000 টাকা। 1,35,000 টাকা। এটা সাইড করে দেন, 7 নাম্বারটা দেখাই। জি ইনশাল্লাহ। এই পাশে 7 নাম্বার যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলবেন। কোন জাতের গরু এটা? এটা শাহিওয়াল জাতের একটা গরু। শাহিওয়াল জাতের ষাঁড় গরু। গরুটা এখন দুধের পশম পড়ে নাই, একেবারেই জালি গরু। আপনার লাভি কম্বলটা বিশেষ করে মনে করেন দেখার মতন আছে। গরুটা আসলে যে বিগ সাইজের একটা গরু হবে তার ঝোলটা দেখলে পরে বোঝা যাচ্ছে, এবং চুট থেকে শুরু করে মাথা পর্যন্ত ডবল বডি একটা আভাস আছে এবং পাগুলা খুবই মোটা মোটা। আচ্ছা, আজকের প্রোগ্রামের সিরিয়ালের এটা 7 নাম্বার গরু। জি। আর এই গরুটার আপনি বিশেষ করে একটা ভালো বৈশিষ্ট্যই হলো ভাই, এই গরুগুলা কিন্তু আপনার খুবই বিগ সাইজের একটা বডি ধারণ করে। আচ্ছা, এটার দাম রাখছেন কেমন আপনি? এই গরুটার দাম রাখছি ভাই 1,40,000 টাকা। 1,40,000। এটা সাইড করে দেন, পরেরটা দেখাই। জি ইনশাল্লাহ। এই পাশে সিরিয়ালের 8 নম্বরে কান মাথা উল্টানো একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? ভাই এটা গির জাতের একটা গরু, সাদা জাতের ষাঁড় গরু। সাদা গির কিন্তু একটা রিয়েল একটা এখন বর্তমান, এবং এই জাতের গরুগুলা প্রথম অবস্থাতে আগে বডি স্ট্রাকচারের জন্য লম্বা হয়ে যায়, তারপরে আপনি মাংস লাগা শুরু হয়। গির গরুর আবার দাঁত না পড়লে কিন্তু আপনার বডিতে মাংস আসা শুরু হয় না। মাশাআল্লাহ, জাত মানটা ঠিক আছে, কোয়ালিটির দিক দিয়েও ঠিক আছে, এবং রিজনেবল প্রাইসে একটা ভালো গরু সংগ্রহ করা আছে। কেমন দাম রাখছেন এটা? এগুলোর দাম নির্ধারণ করছে 1,15,000 টাকা। আজকের প্রোগ্রামের 8 নাম্বার গরু এটা। জি। সাইড করে দেন, 9 নাম্বারটা দেখাই। জি। এই পাশে সিরিয়ালের 9 নাম্বার যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? আতিক ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু। শাহিওয়াল জাতের গরু। জি আলহামদুলিল্লাহ। গরুটা কিন্তু ধরের দিক দিয়ে অনেক লম্বা, এবং আপনার জাতমানের দিক দিয়ে আবার কোয়ালিটি সম্পন্ন। গরুটার আপনি বিশেষ করে লাভিটা আপনার পর্যাপ্ত পরিমাণ ঝুলানো আছে, এবং বহরের দিক দিয়েও মাশাআল্লাহ দেখার মতন একটা গরু। আচ্ছা, আজকের প্রোগ্রামের সিরিয়ালের 9 নাম্বার গরু এটা, দাম রাখছেন কেমন? এই গরুটার দাম রাখছে ভাই 1,35,000 টাকা। 1,35,000 টাকা। জি। এটা সাইড করে দেন, 10 নাম্বারটা দেখাই। জি। সোহান ভাই, এই পাশে 10 নম্বর যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এই 10 নম্বর গরুটা সম্পর্কে একটু বলবেন। ভাই 10 নম্বর গরুটা মাশাআল্লাহ দেখার মতন একটা গরু। আপনার এই গরুটার বৈশিষ্ট্যটার দিক দিয়ে মানে সব দিক দিয়ে কোয়ালিটির দিক দিয়ে সেরা আছে, এবং 100% একটা শাহিওয়াল জাতের একটা গরু। বয়স কেমন, দাঁতে হয়েছে কি? একেবারে জালি গরু। গরুটা কিন্তু গঠনের দিক দিয়ে আপনি বিশেষ করে দেখবেন যে শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো থাকে, ডিপ করা লাল থাকতে হবে, কোথাও কোনো জায়গায় কালো ছাপ থাকা যাবে না, এবং আপনার চুটটা এবং গলার শেপ এবং লাভি কম্বল যেগুলি সব দিক দিয়ে মাশাআল্লাহ আপনার অ্যাটিটিউড থাকবে। কারণ এই শাহিওয়ালগুলো সব থেকে মনে করেন বাজারে সবার কাছে চাহিদা সম্পূর্ণ, এবং মার্কেটে সবার থেকে আপনার আগেও বিক্রি হয়। তো এটার দাম রাখছেন কেমন? এগুলোটার আপনার দাম রাখছি ভাই 1,45,000 টাকা। এটা সাইড করে দেন, 11 নাম্বারটা দেখাই। এই পাশে সিরিয়ালের 11 নম্বর যে গরুটা আপনি নিয়ে আসছেন, এই গরুটার সম্পর্কে একটু বলবেন। মাশাআল্লাহ আতিক ভাই 11 নম্বর গরুটাও দেখার মতন একটা শাহিওয়াল। আসলে আপনি যদি গরু চিনতে পারেন আর কালেকশনে যদি আপনি চোখ কান খোলা রাখেন, তাহলে অবশ্যই আপনি ভালো কিছু গরু আপনি কিনতে পারবেন, এবং কেনার সময় অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে রিজনেবল প্রাইসটা আপনি কিনতে পারেন কিনা। খালি শুধু জাত করে সেটা আপনি দামে পর্তায় করতে পারলেন না, তাহলে কিন্তু মার্কেটে আপনি বেচা কিনাই কিন্তু হচ্ছে সেভাবে আগানো সম্ভব হবে না। আপনাকে জাতমান অবশ্যই খেয়াল রাখতে হবে, সাথে সাথে আপনার দামে আপনাকে রিজনেবল নিয়ে আসতে হবে, তাহলে আপনি দেখা যাবে যে আপনার গরুগুলা কিন্তু খুব সহজে বিক্রি হয়ে যাবে। কারণ আপনি দামে যখন সাশ্রয় পাবে, ক্রেতা আপনার কাছে অটোমেটিকলি আসবেই। তো এটা হচ্ছে 11 নম্বর, দাম রাখছেন কেমন? এটাও 1,40,000 টাকা। এটা সাইড করে দেন, সবশেষ 12 নম্বরটা দেখাই। এই পাশে সবশেষ 12 নম্বর যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এই 12 নম্বর গরুটার সম্পর্কে একটু বলবেন। 12 নম্বর গরুটাও মাশাআল্লাহ দেখার মতন একটা শাহিওয়াল জাতের গরু। গরুটা অনেক বড় বিগ সাইজের একটা গরু,
মাশাল্লাহ আপনি যেমন চুট তেমন হচ্ছে যেটা পা এবং হাইটটাও মাশাল্লাহ দেখার মতন যেগুলো থাকা দরকার যেটার মধ্যে সব কিছুই আছে। তো এই 12টা গরুর একটা প্যাকেজ করছেন আপনি, এটা সিঙ্গেল দাম কেমন এটা আগে বলে নেন। সিঙ্গেলি আপনার এটার দাম পড়বে ভাইয়া 1,40,000 টাকা। আর এই 12টা গরু একসঙ্গে প্যাকেজে নিলে তখন কেমন দাম? এটা আলোচনা করা হবে যদি যখন যে মানে নিবে তার সাথে আমরা বসে 12টা করে একটা রিজনেবল দাম রেখে আমরা 12টা করে একটা প্যাকেজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। সোহান ভাই এই পাশে সবশেষ একটা মহিষ আপনি নিয়ে আসছেন, এটা কোন জাতের মহিষ? আতিক ভাই পরিশেষে একটা মহিষ নিয়ে আসছে, এটা হচ্ছে জাফরাবাদী। জাফরাবাদী, জি আমাদের কাছে প্রায় 8টার মতো আপনার কালেকশন ছিল, তো আলহামদুলিল্লাহ একটা টাকা এটা দুটা করে সবই মোটামুটি বিক্রি করে ফেলছি। এখন এটাই লাস্ট একটা মহিষ আছে, আমরা রাখছিলাম যে কেমন বাড়ে এবং এটার আসলে এই গ্রোথটা কেমন আসে আমাদের এক্সপেরিমেন্সের জন্য ছিল। মাশাআল্লাহ দেখার মতন একটা মহিষ আমরা তৈরি করতে পারছি, আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া। ওয়ান স্টপ ক্যাডেট লেন্সেরই এটা আপনাদের আমাদের হচ্ছে একটা গর্ব যে আমরা আমাদের জায়গাতে একটা ভালো কিছু তৈরি করতে পারছি। তো এটার দাম রাখছেন কেমন? আসলে আপনার মহিষ যে বডি স্ট্রাকচার আছে দর্শকদের একটা হালকা আইডিয়া দিয়ে দিই, এটা আপনার 750 কেজির উপরে আপনার লাইভ ওয়েট আপনি থাকবে। আর মোটামুটি গ্রোথটা এখনও কিন্তু আপনার হওয়ার মতন জায়গা আছে। এটা আমরা রাখি হিসাবে যদি কেউ রাখতে চায় সে রাখতে পারে, মাংসের জন্য রাখতে পারে। দাম রাখছেন? দাম রাখছি ভাই 3,20,000 টাকা। দরদামের সুযোগ আছে? দরদামে সেভাবে সুযোগ চাই নাই, বিক্রি করা লাগবে বিধাই আপনি একদম রিজনেবল প্রাইসটাই বলে দিচ্ছি। সোহান ভাই এই ছিল বিক্রি হওয়ার মতো যেগুলো দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন। এবার এক কথায় যদি কিছু বলতে চান? ইনশাল্লাহ প্রতিবেদন দেখে সবাই একটা ধারণা নেবেন কেমন কি কার হচ্ছে আপনার কালেকশন লাগবে। আশা করা যায় যে আমাদের কালেকশনগুলো সবসময় সেরা থাকে এবং আমরা সেরাটাই দেওয়ার চেষ্টা করি। তাদের দরকার হবে গরু, আমরা অবশ্যই যেন সরাসরি গরুগুলো সরাসরি এসে ক্যামেরার চোখে না দেখি এখানে আমরা জাস্ট ক্যামেরাতে আইডিয়া দিয়ে দিই যে এই কালেকশনগুলো এখান থেকে একটা ধারণা দেওয়া হচ্ছে এখানে আছে। এটা আপনারা আসবেন, আপনারা এসে আপনাদের নিজস্ব আপনার কেনার যে আপনার অ্যাটিটিউডগুলো থাকে, আপনি কিনতে হলে যেভাবে মনে করেন চাপে কিনতে হবে সেভাবে অবশ্যই চেষ্টা করে আপনারা আপনাদের কালেকশনগুলো করবেন। তো ঠিক আছে সোহান ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।